গুড মর্নিং ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শ্রাবন্তী কিচেন ব্লগস। তো আজও আর একটা নতুন দিন এবং একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো সঙ্গে থাকো, তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো সকাল সকাল এখন হাজব্যান্ড অফিস যাবে, তো হাজব্যান্ডের খাবার বসিয়ে দিলাম, ছেলে মেয়েদের রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তো এবার আমার যুদ্ধ শুরু আজ থেকে, কারণ ছেলে মেয়েদের স্কুল খুলে গেছে, তো তাদেরকে স্কুল পাঠানো, আনা, তো সব ডিউটি আমার শুরু হয়ে যাবে। তো সকাল সকাল যেটুকু কাজ থাকে সেই সব কাজগুলো করে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে আমার সকালে বিছনায় এবার এক কাপ কফি নিয়ে বসেছি। তো চলো কফিটা খেতে খেতে তোমাদের সাথে কিছু কথা বলতে থাকি। তো নর্মাল দিনগুলো সারাদিন কাজবাজ করে এমনিই চলে, কিন্তু যখন ছেলেমেয়েদের স্কুল থাকে, টিউশন থাকে, তো তখন একটু চাপ বেশিই থাকে, কারণ বাড়িতে আমি একা। তো চাপটা আমার উপরেই পড়ে যায়, তবুও কিছু করার নেই, করতে হবেই। তো আর কি করার, ছেলে মেয়েদের ভালোর জন্য তো করতে হবেই। তো এদিকে আমি দুপুরের লাঞ্চের প্রিপারেশন করে নিচ্ছি। তো আমি ডাল করব, তো ডালটা ধুয়ে ভালো করে আমি আধা ঘন্টা মিনিমাম 15 থেকে 30 মিনিট মিনিমাম আমি জল ভিজিয়ে রাখি। এতে ডালটা ভালো সেদ্ধও হয় ও কালারটা ডালের খুব সুন্দরই আসে। তো চলো তোমাদের বাইরে একটা জিনিস দেখাই। আকাশে খুব মেঘ করে এসছে, মনে হচ্ছে খুব ঝড় বৃষ্টি হবে। তো যাক হোক, যা গরম পড়েছে, মানে বৃষ্টি হলেও কি গরম ভাবটা কাটছে না, বাট তবুও টেম্পারেচারটা একটু কম আছে, বাট ঠিক আছে। তো এদিকে আমি সবজি কেটে নিচ্ছি। তো পটল ভাজা হবে, বাঁধাকপির তরকারি হবে আলু টমেটো দিয়ে, আর ওইদিকে হবে হচ্ছে আমড়া দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। তো আজকের মেনু এই। তো সঙ্গে থাকো। তো এইদিকে আমি পটলগুলো সব কেটে নিয়েছি আগেই। আমি টমেটো লঙ্কা সব কেটে রেখেছি। এবার বাঁধাকপিটা কেটে নেব। তো বাঁধাকপিটা কেটে নিই। আমি আবার আমার মায়ের মতন সেরকম একদম কুচি করে কাটতে পারি না, বাট চেষ্টা করি, মোটামুটি হয়। একদম কুচি না হলেও মোটামুটি কাটতে পারি। তো আর কি, এই চলছে। তো এরপর আমি আলুগুলো কেটে নেবো ডুমো ডুমো, মানে বাঁধাকপিতে যে দেবো, মানে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নেব। তো আজকে কোনো রান্নাবান্নার ভিডিও না, জাস্ট নর্মাল দিনগুলোতে কেমন হয় থাকে, আর ছেলে মেয়েদের স্কুল থাকলে কাজের কতটা তাড়াতাড়ি করতে হয়, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এদিকে প্রায় 10টা বাজতে যায়। তো ছেলে মেয়ের স্কুল ছুটির টাইম হয়ে গেছে। তো আমি আনতে যাব। তো সঙ্গে থাকো। এই স্কুলের সামনে চলে এসেছি। তো ছেলে বেরিয়েছে। তো বাচ্চাদের স্কুলের পাশেই একটা দোকান আছে, তো বাড়িতে কিছু বিস্কুট লাগবে, তো সেখান থেকে কিছু বিস্কুট কিনলাম। তো বিস্কুট কিনে নিয়ে, তো এখানে আমি 4 রকমের বিস্কুট নিলাম, সব মেয়ে পছন্দ করলো। সো একটা প্যাটিস বিস্কুট আছে, একটা নর্মাল গোল বিস্কুট, আর দুটো ফুল টাইপের বিস্কুট। তো চলো, তো এদিকে বাড়ির পথে
তো বাড়ি চলে এসেছি। তো বাড়ি ঢুকতে ঢুকতে ভীষণ জোরে বৃষ্টি এবং হাওয়া শুরু হয়ে গেছে। তো দেখো বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশটা, ভালোই লাগছে। তো আজকের মতন ভিডিওটা এটুকুই। তো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, কমেন্ট করো ও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবে সবসময় আমার পাশে থেকো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য করতে পারি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে সব সময় থাকো। টাটা, বাই বাই।